কোকিল ডাকছে, ডাক শুনতে পাচ্ছেন? ও কিন্তু নিয়ম মেনেই ডাকছে। বসন্ত এসছে, বসন্তের কোকিল। আচ্ছা, ওরা কেন শুধু বসন্তেই ডাকে? না, এটা ওদের নিয়ম, সিস্টেম। আর সিস্টেমটার অভাব মানে, কিন্তু আমরা মানুষ তা মানি না। মানি না বলেই আজ ঘরবন্দি। নিয়ম, নিয়মানুবর্তিতা। স্কুল জীবনে এটা একটা বিষয় ছিল, রচনা নির্মাণ। মাস্টারমশাই বলতেন, পড়াতেন, মুখস্থ করাতেন, আর নিয়মের সব কিছু বলতেন। নিয়ম আনলে কী হয়, এটা হয়, ওটা হয়, ভালোই হয়। আর আমরা নিয়মটাকে বুড়ো আঙুল দেখাতাম। শুধু আমি, মানে ছাত্র বয়সের আমি নই, এটাই মানুষের ধর্ম। পশু পাখি সবাই কিন্তু নিয়ম মেনে চলে, আমরা নিয়ম মানি না। আমরা গাছপালা কাটি, প্রকৃতি ধ্বংস করি, কি না করি। এমন একটা ভাব দেখাই মানুষ থাকলে সব থাকবে, আর কিছু না থাকলেও চলবে। সভ্যতা সৃষ্টি করেছে মানুষ, শুধু সভ্যতাকে টিকিয়ে রাখতে মানুষকেই করতে হবে। যা খুশি তাই করো, পৃথিবী খুঁড়ে তেল তোলো, প্রকৃতি সম্পদ ধ্বংস করো, গাছপালা নষ্ট করো, পশু পাখি মারো, যা খুশি করো, পৃথিবী চলবে। কিন্তু চলছে কই? আজ ধ্বংস হতে হতে যে আণুবীক্ষণিক প্রাণের অংশ, ভাইরাস, অনুপ্রাণ বলা যেতে পারে, তারা তো প্রাণের মধ্যেই থাকে। বনে জঙ্গলে যেসব প্রাণী থাকে, পশু পাখি থাকে, তাদের মধ্যেই থাকে। সেখানে থাকছে না। জঙ্গলে যদি শেষ হয়ে যায়, তারা থাকবে কোথায়? তাই তারা তাদের আশ্রয় খুঁজে নিয়েছে মানুষের মধ্যে। আর সেই মানুষের মধ্যে আশ্রয় খুঁজতে গিয়ে হঠাৎ এক বিস্ফোরণ। সভ্যতা এখন কুপকাত। হ্যাঁ, এই মুহূর্তে নিয়ম না মানার দায়ে আমরা ভুগছি। কোনো সিস্টেম আমরা মেনে চলিনি। যে পৃথিবী আমরা উপহার পেয়েছিলাম, যে পৃথিবীর বন্যতা থেকে আমরা সভ্য হয়েছিলাম, সেই সভ্যতার অহংকারে আজ সেই সভ্যতা ধ্বংসের মুখে। ভাবুন, আমরা তো গরিব দেশ, কিন্তু বড়লোকের দেশ, যারা অর্থে, চিকিৎসায়, সামাজিকতায়, ধর্মে হুঙ্কার দেয়, সারা পৃথিবীকে শাসন করে, তারা মহৎ, তারা সর্বেসর্বা, তাদের কি দশা আজ? হ্যাঁ, আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স, ইতালি, চীন শ্মশান হতে যাচ্ছে। সভ্যসার দুমড়ে মুচড়ে ভেঙে পড়েছে। আগে বুঝিনি, আগে ভাবতাম নিয়মানুবর্তিতা শুধুমাত্র ছাত্রদের জন্যে। মুখস্থ করে পরীক্ষা হলটা পেরিয়ে দিলাম, ব্যাস সব শেষ। কিন্তু এখন প্রকৃতি আমাদের শেখাচ্ছে নিয়ম শুধু ছাত্রদের জন্য নয়, নিয়ম প্রতিটি মানুষের জন্যে। যারা নিয়ম মানে না, তাদের জন্যে। এই শিক্ষা থেকে তুমি যদি শিক্ষিত না হও, নিয়ম যদি না মেনে চলো, উন্নয়ন থমকাবেই, ধ্বংস তোমার অনিবার্য। হ্যাঁ, আমরা ধ্বংসটাকে একটু অন্যভাবে দেখতে পারি, নিজের কেরিয়ার গঠনের ধ্বংস। তোমাকে যদি কিছু একটা হতে হয়, ভালো কিছু হতে হয়, নিজেকে প্রতিষ্ঠা পেতে হয়, তাহলে তোমার কিছু নিয়ম মেনে চলতে হবে। সেই রচনার মতন নিয়ম মেনে পড়াশোনা করতে হবে,
মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, হাসি খুশি মন থাকতে হবে, আরও আনুষঙ্গিক যা কিছু আছে সেটা মানতে হবে। বড় হতে হলে, টিকে থাকতে হলে নিয়ম মানা অত্যন্ত জরুরি। আজ বৃহৎ ক্ষেত্রে আমরা দেখছি ঘরবন্দি আছি, অনেকদিন হতে চললো, আরও কতদিন থাকবো জানি না। বহির্বিশ্ব আমাদের কাছে আসছে, মিডিয়ার মাধ্যমে আসছে। কাল কি হতে পারে? মিডিয়া বন্ধ হতে পারে, বিদ্যুৎ না থাকতে পারে, নেট না থাকতে পারে। কোথায় যাব আমরা? ভাবো। সুতরাং বড় হতে হোক, ছোট হতে হোক, নিয়ম মেনে চলো। প্রতিটা ক্ষেত্রে আমরা একটু প্রকৃতির জীবজন্তুকে স্মরণ করি, তাদের তো সমস্যা নেই। নিয়ম না মানলে মানুষের কি ক্ষতি হতে পারে? মানুষ ধ্বংস হতে পারে। আর না, পশু পাখির কোনো সমস্যা হবে না, কারণ তারা তো একটা চেনের উপর নির্ভর করে এবং তারা নিয়ম মেনে চলে। হ্যাঁ, প্রতিটা পশু পাখি প্রাণী অনুপ্রাণী সব কিছুই নিয়ম মেনে চলে। একমাত্র মানুষ যারা নিয়ম মেনে চলে না। আজ সতর্ক হওয়ার দিন, শিক্ষিত হওয়ার দিন, শিক্ষা নেওয়ার দিন। শুধু অর্থে, শিক্ষায় টিকে থাকা যাবে না। টিকতে হলে সবাইকে নিয়ে টিকতে হবে, নিয়ম মেনে চলতে হবে, সিস্টেমকে শ্রদ্ধা করতে হবে, পৃথিবীর সব কিছুর সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। জ্ঞান দিলাম না, শুধু এটা জ্ঞান নয়, আরো বড় কিছু ভাবো, ভাবতে চেষ্টা করো, বুঝতে চেষ্টা করো। ভালো থেকো, সুন্দর থেকো।